আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? তো এই যে ছোট ছোট ফুল গাছগুলো ছাদের সৌন্দর্য বাড়াতে খুবই সাহায্য করে। বর্ষার দিনে এমনিও চারপাশের পরিবেশ খুবই ভালো থাকে। আর এই যে ফুলগুলো ফুটে আছে, এগুলোর জন্য ছাদটাকে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। ছোট ছোট কিছু ডাল লাগিয়েছিলাম, তো সেখান থেকে এই গাছগুলো এত বড় বড় হয়ে গেছে। তো অনেক রকমের কালার কিন্তু একসাথে লাগানোর কারণে বেশি সুন্দর লাগে আসলে দেখতে। তো আমি এখানে কিন্তু ৩-৪ প্রকারের ফুল আছে। তো ছোট ছোট প্রজাপতিও এসে উড়ে বেড়ায় মাঝে মাঝে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ